বাঙালি হলেও চাইনিজ খাবারের প্রতি আমার একটা দুর্বলতা কিন্তু আছে ছোটোর থেকেই। চাউমিন, রোল এই জিনিসগুলো আমার ভীষণ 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 প্রিয়। আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। ভেজিটেবিল রাইস বানিয়েছিলাম, চিলি চিকেন বানিয়েছিলাম, আর তার সাথে বানিয়েছিলাম চিকেন কারি। হ্যাঁ, হাজার হোক বাঙালি তো। আর তার সাথে স্যালাড কিন্তু মাস্ট। যাই হোক, আজকের লাঞ্চ থালি এটা ছিল আমার। খুব মজা করে খেয়েছি, আর তার সাথে বাড়ির সবাইও খুব মজা করে খেয়েছে। বাঙালিয়ানা একটু বজায় না রাখলে আমার আবার পোষায় না, যতই চাইনিজ ফুড খাই না কেন। তোমাদের কেমন লাগে জানাতে কিন্তু একদমই ভুলো না। আজকের কম্বো ছিল এটাই।